হ্যালো বন্ধুরা, নমস্কার। জি বাংলা রান্নাঘরে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি খুব সহজে তুলসী পাতা দিয়ে চা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনে আপনারা তো দেখতে পাচ্ছেন করোনা ভাইরাসের ভয়ে গোটা বিশ্ব কাঁপছে। সে জায়গায় আমি এই তুলসী পাতার চাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এই কারণ মানুষ ঠান্ডা কাশিতে ভুগছে, বিশেষ করে বয়স্করা আর বাচ্চারা এটা খুব বেশি ফেস করে। তো বয়স্কদের জন্য আমি আজকে তুলসী পাতার চাটা বানিয়ে দেখাতে চাই, যাতে ওনাদের কোনো উপকারে আসে। এই তুলসী পাতার চাটা নিয়মিত খেলে ঠান্ডার কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর করোনা ভাইরাস তো ঠান্ডা থেকেই বেশি হচ্ছে, তাই করোনা ভাইরাসকে মাথায় রেখে আমি আজকে এই তুলসী পাতার চাটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই তুলসী পাতা চা বানানোর জন্য আমি কি নিয়েছি দেখুন। নিয়েছি কতগুলো তুলসী পাতা, অল্প পরিমাণে চা, আর নিয়েছি মধু আর 1 কাপ জল। তুলসী পাতাটা আমি সুন্দর করে জলে ধুয়ে রেখেছি। এই দেখুন, তুলসী পাতাটা আমি জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। প্রথমে আমি উনানটা জ্বালিয়ে নিব। উনানটা জ্বালিয়ে নিয়েছি, এবার আমি 1 কাপ জল দিয়ে দেব। জলটা ফোটা অবধি অপেক্ষা করব। জল থেকে ছোট্ট ছোট্ট ফুট উঠতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো তুলসী পাতাগুলো। তুলসী পাতাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ফুটিয়ে নেব। এই তুলসী পাতা কম বেশি সবার বাড়িতেই থাকে, তো আপনারা বাড়িতে যদি নাও থাকে তো অন্যদের বাড়ি থেকে নিয়ে এসে এই চাটা একবার হলো বানিয়ে দেখবেন। তুলসী পাতা থেকে দেখুন কালার ছেড়ে এসেছে, হালকা সবুজ সবুজ কালার এসেছে। এবার আমি দিয়ে দেবো চা পাতি। চাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন, চাটা আমি কাপে ঢেলে নিয়েছি। এবার আমি দেব 1 চামচ মধু, চায়ের সঙ্গে মিশিয়ে দেব। কারণ এই মধুটা না দিলে ভেষজ গুণ অসম্পূর্ণ থেকে যাবে। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু মধুটা ব্যবহার করলে খুব ভালো হয়।
আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমি যে তুলসী পাতার চাটা বানিয়ে দেখালাম, যদি সত্যি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আবারও বলছি, বাড়ির বয়স্কদের জন্য এটা খুবই দরকার, উপকারী, কারণ ওনারা খুবই ঠান্ডা আর কাশিতে ভোগেন। তাই নিয়মিত ওষুধ না খেয়ে নিয়মিত যদি তুলসী পাতার চা বানিয়ে খান তাহলে অবশ্যই ওনারা উপকার পাবেন। আমি বলছি বাচ্চাদের এটা খাওয়ানো খুব ভালো। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় দিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ছোট বোন মনে করে ক্ষমা করবেন। নমস্কার।